আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সাথী কবিতাটি আবৃত্তি করছি। কবিতার নাম সাথী। তখন বয়স ৭, মুখ চোরা ছেলে, একা একা আপনারই সঙ্গে হতো কথা। তখন বয়স ৭, মুখ চোরা ছেলে, একা একা আপনারই সঙ্গে হতো কথা। মেঝে বসে ঘরের গড়াদে খানে ধরে, মেঝে বসে ঘরের গড়াদে খানা ধরে বাইরের দিকে চেয়ে চেয়ে বয়ে যেত বেলা। মেঝে বসে ঘরের গড়াদে খানা ধরে বাইরের দিকে চেয়ে চেয়ে বয়ে যেত বেলা। দূরে থেকে মাঝে মাঝে ডং ডং করে বাজত ঘণ্টার ধ্বনি। দূরে থেকে মাঝে মাঝে ঢং ঢং করে বাজত ঘণ্টার ধ্বনি। শোনা যেত রাস্তা থেকে সইসের হাঁক। হাঁসগুলো কলরবে ছুটে এসে নামতো পুকুরে। ও পাড়ার তেল কলে বাঁশি ডাক দিত। গলির মোড়ের কাছে দত্তদের বাড়ি। কাকাতুয়া মাঝে মাঝে উঠত চিৎকার করে ডেকে। একটা বাতাবি লেবু, একটা অশ্বত্থ, একটা কয়েদবেল, এক জোড়া নারকেল গাছ। একটা বাতাবি লেবু, একটা অশ্বত্থ, একটা কয়েদবেল, এক জোড়া নারকেল গাছ, তারাই আমার ছিল সাথী। আকাশে তাদের ছুটি অহরহ। মনে মনে সে ছুটি আমার। আপনারই ছায়া নিয়ে আপনার সঙ্গে যে খেলাতে তাদের কাটত দিন, সে আমারই খেলা। আপনার সঙ্গে যে খেলাতে তাদের কাটত দিন, সে আমারই খেলা। তারা চির শিশু আমার সমবয়সী। আষাঢ়ে বৃষ্টির ছাঁটে বাদল হাওয়ায় দীর্ঘদিন অকারণে তারা যা করেছে কলরব, আমার বালক ভাষা হো শব্দ করে করেছিল তারই অনুবাদ। তারা চির শিশু আমার সমবয়সী। আষাঢ়ে বৃষ্টির ছাঁটে বাদল হাওয়ায় দীর্ঘদিন অকারণে তারা যা করেছে কলরব, আমার বালক ভাষা হো শব্দ করে করেছিল তারই অনুবাদ। তারপরে একদিন যখন আমার বয়স 25 হবে, বিরহের ছায়া ম্লান বৈকালেতে ওই জানলায় বিজনে কেটেছে বেলা। তারপরে একদিন যখন আমার বয়স 25 হবে, বিরহের ছায়া ম্লান বৈকালেতে ওই জানালায় বিজনে কেটেছে বেলা। অশ্বত্থের কম্পমান পাতায় পাতায় যৌবনের চঞ্চল প্রত্যাশা পেয়েছে আপন সাড়া। সকরুণ মুলতানে গুনগুন গেয়েছি যে গান, রৌদ্রে ঝিলিমিলি সেই নারকেল ডালে কেঁপেছিল তারই সুর। বাতাবি ফুলের গন্ধ ঘুম ভাঙা সাথীহারা রাতে এনেছে আমার প্রাণে দূর শয্যাতল থেকে সিক্ত আঁখি আর কার উৎকণ্ঠিত বেদনারও বাণী। সেদিন যে গাছগুলি বিচ্ছেদে মিলনে ছিল যৌবনের বয়স্য আমার। তারপরে একদিন যখন আমার বয়স 25 হবে, বিরহের ছায়া ম্লান বৈকালেতে ওই জানালায় বিজনে কেটেছে বেলা। অশ্বত্থের কম্পমান পাতায় পাতায় যৌবনের চঞ্চল প্রত্যাশা পেয়েছে আপন সাড়া। সকরুণ মুলতানে গুনগুন গেয়েছি যে গান, রৌদ্রে ঝিলিমিলি সেই নারকেল ডালে কেঁপেছিল তারই সুর। বাতাবি ফুলের গন্ধ ঘুম ভাঙা সাথীহারা রাতে এনেছে আমার প্রাণে দূর শয্যাতল থেকে সিক্ত আঁখি আর কার উৎকণ্ঠিত বেদনারও বাণী। সেদিন যে গাছগুলি বিচ্ছেদে মিলনে ছিল যৌবনের
বয়স্য আমার। তারপরে তারপরে অনেক বৎসর গেল, তারপরে অনেক বৎসর গেল, বার একা আমি সেদিনের সঙ্গী যারা, কখন চিরদিনের অন্তরালে তারা গেছে সরে। তারপরে অনেক বৎসর গেল, বার একা আমি সেদিনের সঙ্গী যারা, কখন চিরদিনের অন্তরালে তারা গেছে সরে। আবার আরেকবার জানালাতে বসে আছি আকাশে তাকিয়ে, আজ দেখি সে অশ্বত্থ, সেই নারকেল সনাতন তপস্বীর মতো। আবার আরেকবার জানালাতে বসে আছি আকাশে তাকিয়ে, আজ দেখি সে অশ্বত্থ, সেই নারকেল সনাতন তপস্বীর মতো। আদিম প্রাণের যে বাণী প্রাচীনতম, তাই উচ্চারিত রাত্রি দিন উচ্ছ্বসিত পল্লবে পল্লবে। সকল পথের আরম্ভেতে, সকল পথের আরম্ভেতে, সকল পথের শেষে পুরাতন যে নিঃশব্দ মহাশান্তি স্তব্ধ হয়ে আছে, নিরাসক্ত নির্বিচল সেই শান্তি সাধনার মন্ত্র ওরা প্রতিক্ষণে দিয়েছে আমার কানে কানে। সকল পথের আরম্ভেতে, সকল পথের শেষে পুরাতন যে নিঃশব্দ মহাশান্তি স্তব্ধ হয়ে আছে, নিরাসক্ত নির্বিচল সেই শান্তি সাধনার মন্ত্র ওরা প্রতিক্ষণে দিয়েছে আমার কানে কানে। মন্ত্র ওরা প্রতিক্ষণে দিয়েছে আমার কানে কানে।